হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি শ্বাস বাতাসা তৈরি। তো গাইস, চলুন আমরা দেখে নিই এই ভিডিওটির মাধ্যমে শ্বাস বাতাসা কীভাবে তৈরি করা হয়। তো আমরা মামা থেকে জানবো কীভাবে মামা শ্বাস বাতাসা তৈরি করে। মামা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মামা ভালো আছেন? আলহামদুলিল্লাহ মামা, আপনি আছেন ভালো? এই তো আলহামদুলিল্লাহ মামা। তো মামা, আমরা যে দেখতে পাচ্ছি আপনি শ্বাস বাতাসা তৈরি করতেছেন, এটা কি কি দিয়ে তৈরি হচ্ছে? মামা এই শ্বাসটা করা লাগে পানি এবং চিনি আগুনে হিট দিয়ে গলাতে হয়। গলানোর পরে এটা কাঠের আপনার সাজ আছে, বিভিন্ন আইটেমের পাখি আছে, হাতি আছে, ঘোড়া আছে, এই বিভিন্ন কোয়ালিটির দিয়ে এই কাঠের ফর্মার ভিতরে গালায় ডান্ডি পারা ওটা ওই কাঠের ফর্মার থেকে ওটা তৈরি হয়ে বারোই আসে। আচ্ছা আচ্ছা, মানে এই কাঠ দিয়ে আগে একটা ফার্মা তৈরি করে নেন। ফর্মার তৈরি করতে। আচ্ছা, এটা যেমন হাঁস, তারপর হাতি, পাখি, এই টাইপের। জি, বিভিন্ন আইটেমের দেহার সৌন্দর্য শোভার মতো এই সাজগুলো। নৌকা আছে, পশু পক্ষী, এগুলোর আর্টিস্ট করা এই কাঠের ফর্মার। আচ্ছা, এটাকে হচ্ছে ফর্মা বলে। জি, তো এই ফর্মার মধ্যে আপনি চিনি এবং পানি গরম করে ওটা এর মধ্যে দিয়ে দেন। জি, ওটা তরল করে দিয়ে এর ভিতরে ডালতে হয়, খোলের ভিতরে কাঠের খোলের মধ্যে ডালার পরে এটা পাখি, তারপর হাতি, এইগুলোর আকৃতি ধারণ করে যেভাবে ফর্মাটা তৈরি করে থাকে। জি। আচ্ছা, তো মামা আপনি এই যে দিনে কতগুলো তৈরি করেন? এটা দিনটা আনুমানিক আপনার কমপক্ষে 10 থেকে 20 মণ মাল তৈরি করা যায়। 10 থেকে 20 মণ? জি। আচ্ছা, রেগুলার আপনার 10 থেকে 20 মণ মাল আপনি তৈরি করতে পারেন। জি। আচ্ছা, তো মামা আপনার দোকানটা কোথায়? আমাদের দোকানে একই দোকান, ওই যে আগে যে সাক্ষাৎ কাটা নিলেন আপনি বাতাসার, একই দোকান। আমরা ওটা ওই বাতাসা কাটে, আমি শ্বাস কাটে। আমাদের ঠিকানা হচ্ছে আলফাডাঙ্গা থানা, জেলা ফরিদপুর, পোস্ট অফিস কুচাগ্রাম, ইউনিয়ন 1 নম্বর বুড়াইশ ইউনিয়ন। তো মামা আপনি কত বছর যাবত এটা তৈরি করেন? এই আমার ভাইয়ের বিটেরা অনেকদিন আগের থেকেই করে, আমি এর সাথে করতেছি আজ 2-3 বছর ধরে। আচ্ছা, 2-3 বছর যাবত এটার সাথে আমি জড়িত আর কি। তো গাইজ, আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নিলাম কিভাবে শ্বাস তৈরি করা হয়। তো গাইজ, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো গাইজ, আমাদের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।